হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ক্রিয়েট কোর্স অফ ব্লগস। আজকে আমরা সামনে যে আপনারা লাভ বার্ডটা দেখছেন ওইটার বাচ্চাটা কতটা কি গ্রো করেছে একবার আপনাদের দেখাবো। আর তার সাথে আজকে আমরা একটা হ্যান্ড ফিডিং টেকনিক আপনাদের দেখাবো পাখির। একটু বক্সটা বার করেই আপনাদের দেখাচ্ছি। একটু আপনারা আগে বক্সের ভেতর দেখে নিন। তো এখানে একটা বাচ্চাকে কিন্তু বাবা মাটা আমরা যেটা কদিন ধরে লক্ষ্য করেছি যে একটা বাচ্চাকে যেটা ছোটোটা ওটাকে মানে ফিডিং একটু কম করাচ্ছে, যার জন্য একটু মানে নেতিয়ে পড়েছিল আর হয়তো বাঁচতো না। সেই জন্য লাস্ট 4-5 দিন ধরে আমরা একে হ্যান্ড ফিড করাচ্ছি দিনে 4 বার। আর হ্যান্ড ফিডিং যে ফর্মুলা হয় পাখির, আমরা আপনাকে প্যাকেটটা দেখাবো আপনাদের লাস্টে। তো সেইটা একটু গরম জলে গুলে তারপরে অনেকে ড্রপার করে খাওয়ায়, অনেকে সিরিঞ্জ করে খাওয়ায়। দেখুন বাচ্চাটাকে আমরা ড্রপার করেই আপাতত খাওয়াচ্ছি। আর এই হচ্ছে বাচ্চাটা, এই হচ্ছে হ্যান্ড ফিডিং যে ফর্মুলাটা আমরা ইউজ করছি আপাতত, নামটা দেখে নিই মিনি। তো এটাই আমরা গরম জলে গুলে খাওয়াচ্ছি। এটা অনেক রকমের পাখির বাচ্চাদেরই দেওয়া যায়, যেমন সানকনুর, তারপরে লাভ বার্ড, আরও অনেক রকম পাখিদেরই দেওয়া যায়। তো এবার আমরা ফিডিংটা আপনাদের দেখাবো। আর এর সাথে আমরা একটু নিওপেপটিন অল্প করে মিক্স করে খাওয়াই, যেহেতু বাচ্চা পাখি বেশি না, 2 ফোঁটা মতো আমরা মিক্স করে খাওয়াই। মিক্সিংটা আমরা একটু আপনাদের দেখাবো। হ্যান্ড ফিডিংয়ে কিন্তু এটাই আমাদের ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল, তো আমাদেরও একটু কিছুটা টাইম লেগেছে এটা রপ্ত করতে। জলের পরিমাণটা কিন্তু একদম অল্প নিতে হবে, কারণ নয়তো একটু মানে পাতলা হয়ে গেলে কিন্তু পাখির পেটে জলটাই বেশি যাবে। একটু থিকনেসটা যাতে বেশি থাকে, মানে এই পেস্ট যেটা বানানো হচ্ছে তার, সেটা খেয়াল রাখতে হবে। এবার আপনাদের যদি হ্যান্ড ফিডিংয়ে আরও বেশি পাখি থাকে তখন আরেকটু বেশি পরিমাণে কিন্তু পেস্টটা বানাবেন। পাখিদের কিন্তু খুব গরম ফর্মুলা খাওয়ানো যায় না, একটু মানে হালকা একদম ওয়ার্ম থাকতে থাকতে পাখিগুলোকে ফিড করানো হবে। এর সাথে আমরা দেবো নিওপেপটিন, যেটা হজমের ওষুধ। আমরা আগের দিন আপনাদের জানিয়েছিলাম একটা ভিডিওতে। পাখিটা যেহেতু একদমই ছোটো, আমরা এখানে 1 ড্রপই দিলাম। এবার যদি পাখির মানে সংখ্যা বেশি হয় তখন নিওপেপটিন কিন্তু আরও 1-2 ড্রপ বাড়িয়ে দেওয়া যাবে। দেখে নিন একবার ভালো করে। আর এটা আমরা গরম জলের ওপর একটু বসিয়ে রাখছি, যাতে একদম ঠান্ডা না হয়ে যায় ফর্মুলাটা।
এবার আমরা ফিডিংটা কিভাবে করি আপনারা দেখুন। একটু খাইয়ে আমাদের কিন্তু একটু ব্রেক দিতে হবে। একটু খাওয়ানোর পর একটু ব্রেক দিয়ে মুখ যদি দেখেছেন যে পাশে পড়ে টরে গেছে, একটু বাচ্চাটার মুখ টুক মুছিয়ে দিয়ে আবার খাওয়াতে হবে। পুটলিটা দেখতে হবে কিছুটা খাইয়ে, কারণ খুব বেশি কিন্তু জোর করে খাওয়ানো যায় না, আর একটু খাওয়াতে হবে। এই দেখুন এইভাবে কাজ করে ড্রপারটা মুখে দিয়ে পুশ করতে হবে। এই যে মুখ পড়ে গেলে একটু আলতো করে মুখটা মুছিয়ে দিতে হবে। আমরা একবার বাচ্চাটাকে তুলে দেখবো কতটা কি ফিডিং হলো না হলো। এই দেখুন পুটলিটা কিন্তু ভর্তি হয়ে গেছে। আমরা হাতে নিয়ে একটু দেখলাম বাচ্চাটা কতটা কি ফিডিং হয়েছে না হয়েছে। পুটলিটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ভর্তি হয়ে গেছে, আর কিন্তু একে জোর করে খাওয়ানো যাবে না, নয়তো পুটলি ফেটে যাওয়ার চান্স আছে। একেবারে আমরা এই বক্সে দিয়ে আপনাদের সাথে কথা বলছি। আলতো করে রাখবেন, আলতো করে। এবার খাওয়ানোর টেকনিকটা আপনারা নিশ্চয়ই বুঝেছেন যে বাচ্চাটাকে বসিয়ে ঘাট যেহেতু নরম, আলতো করে কোনো প্রেশার দেওয়া যায় না, ধরে যে ড্রপার বা সিরিঞ্জ যেটা আছে একটু অ্যাঙ্গেল করে লম্বা করে দিয়ে প্রেস করে যেতে হবে। বাচ্চাটা কিন্তু নিজে নিজেই খাবে। এবার যদি দেখেন যে বাচ্চাটার কোনো অসুবিধা হচ্ছে বা সাইড দিয়ে ফর্মুলাটা পড়ে যাচ্ছে, তখন সেটা কিন্তু স্টপ করে বাচ্চাটার মুখটা পরিষ্কার করে বা নিজের হাতটা ক্লিন করে আবার তাকে খাওয়াতে হবে। এগুলো কিন্তু খুব যত্ন নিয়ে করতে হয়, কোনো প্রেশার যাতে বাচ্চাটার উপর না পড়ে, বাচ্চাটার ঘাড়ে, চোখে, মুখে বা পেটের কাছে যেন আপনার হাতের কোনো প্রেশারটা না পড়ে, সেটা দেখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।